কি হলো, কেন হলো, কবে হলো? হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ান্ডার হুইলস। আমি সায়ন, আর তোমরা দেখছো আমার ওড়িশা রাইড। আজকে রাইডের ডে 3, যেখানে আমরা সাতকোশিয়া থেকে স্টার্ট করে দিয়েছি শিমলিপাল ন্যাশনাল ফরেস্টের দিকে। রাইড ডিস্টেন্স আজকের 390 কিলোমিটার প্লাস। তো সেই মতো সাতকোশিয়ার এই অপূর্ব হিলভিউ রিসর্টটাকে আমরা সকাল সকাল ছেড়েই স্টার্ট করে দিলাম। এখানে স্টেটা বেশ ভালোই ছিল, কিন্তু আমাদের নেক্সট গন্তব্যে এগিয়ে যেতে হবে। রাস্তাটা অনেকটাই লম্বা আজকের, আর অপরিচিত, তার জন্য আমরা সকাল সকালই স্টার্ট করে দিয়েছিলাম যতটা দূর এগোনো যায়। মাঝখানে রাধাবল্লভপুর বলে একটা জায়গার কাছে আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিলাম। দেন এখান থেকে আবার কন্টিনিউ করবো রাইড করে। 3টে বাইক নিয়ে আমরা সেভাবেই গতি বাড়িয়ে কন্টিনিউ করলাম। আজকে আমাদের স্টেটা হবে দ্য অর্কিড হোটেল, যেটা শিমলিপাল ফরেস্টেই আছে। যাই হোক, সকাল গড়িয়ে বিকেল চলে এলো। আমরা লাঞ্চের জন্য একটা পয়েন্টে দাঁড়ালাম। মিতুয়ানি টোল প্লাজা পেরিয়ে এই লাঞ্চের জায়গাটায় আমরা আজকে দাঁড়াবো। বাইকগুলোকে পার্কিংয়ে দিয়ে দিয়েছি। দেন এই হোটেলটায় চলে যাব, খাওয়া দাওয়া সেরে আবার কন্টিনিউ করব। এই হলো আমার বাইকের লুক, আর এই হলো সামনে হোটেলটা যেখানে আমরা লাঞ্চ করলাম। যাই হোক, লাঞ্চ সেরে নিয়ে আবার রাস্তা ধরে কন্টিনিউ করব। বেশ ভালো একটা সানসেট ভিউ দেখা যাচ্ছে, আর থ্যাংক ইউ ঈশিতাকে এত ভালো ভালো ফটো ভিডিও তোলার জন্য অন দ্য গোতে। দুপুর গড়িয়ে আস্তে আস্তে বিকেল চলে এলো। আমরা এন্টার করলাম ময়ূরভঞ্জ। জায়গাটা তার ন্যাচারাল সিনিক বিউটির জন্য আর প্যানোরামিক ভিউর জন্য বেশ বিখ্যাত। এরকম জায়গায় থাকলে ছবি না তুলে কি আর ওয়েট করা যায়? তো সেই মতো দেরি না করে আমরা একটা ভালো স্পট দেখে দাঁড়িয়ে পড়লাম, যেখানে দুপাশে সবুজে ঘেরা আর পরিষ্কার হাইওয়ের একটা ভিউ পাওয়া যাচ্ছে। বিকেলের টাইম, তার জন্য গোল্ডেন আওয়ার ছেয়ে এলো একদম, ছবি তোলার একদম ঠিক সময়। তো এখানে কিছুক্ষণ আমরা ছবি তুলে দেন আবার রাইডটা কন্টিনিউ করব। শিমলিপাল ফরেস্টে আজকে ওখানে স্টে আমাদের। তো সন্ধ্যা হওয়ার আগে আমাদের প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু যা ছবি তোলার উপক্রম চলছে, আমাদের একটু দেরি হবে আজকে পৌঁছাতে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ এরকমভাবেই ছবি তোলা চললো। ফটোগুলো দেখিয়ে দিই। এই হলো স্বর্ণব ওর হান্টারের সাথে, ওর আইকনিক পোজে। দেন এই হচ্ছে আমাদের হিমালয়ান বার্ডস, তাদের হিমালয়ানের সাথে। দেন এই হলাম আমি আমার ইয়েলো ফ্ল্যাশকে নিয়ে। তো এইরকম ছবি তোলা হয়ে গেল এখান থেকে। দেন আমরা কন্টিনিউ করলাম। বলতে বলতে সন্ধ্যা গড়িয়ে এলো। ফগ লাইট অন করে আমরা আবার রওনা দিলাম। বাড়িপাদা স্টেশন ক্রস করে শিমলিপাল ফরেস্ট আর কিছুটাই। তো শিমলিপাল ন্যাশনাল পার্কের ভিতরে দ্য অর্কিড ইকোটেল জায়গাটা রাত্রেবেলা আমরা হয়তো ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু পরবর্তী দিনে দিনের আলোয় জায়গাটা নিশ্চয়ই দেখাবো। গিয়ে আমাদের স্টেগুলো নিয়ে নিলাম। এই হচ্ছে একটা স্টে, ডেল্টা হাউস। গ্রিক অক্ষর ডেল্টার আকৃতি তৈরি এই ত্রিভুজ আকৃতি স্টেটা। ভেতরে এন্টার করতেই একটা বেড, এদিকে একটা টেবিল রয়েছে। ওয়ালটা বেশ ছোটই সিলিং অনুযায়ী। এদিকে দুটো টেবিল রয়েছে আরও, আর এপাশে গেলে একটা মিরর, যার পেছনে একটা ওয়ার্ডরোব রয়েছে। পাশেই রয়েছে ওয়াশরুম, যেটা আগে চেক করতে হয়। কম্প্যাক্ট অ্যান্ড নিট অ্যান্ড ক্লিন। আর সব থেকে আমার যেখানে কি এন ইন্টারেস্ট, সেটা হচ্ছে ওপরের ফ্লোরটা। সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলাম। লোহার সিঁড়ি, কিন্তু ওপরে উডেন ফ্লোর। ছোট্ট কম্প্যাক্ট একটা ওপরে জায়গা রয়েছে। লাইটটা খুঁজে পেতে সময় লাগলো, বাট কোনো মতে লাইট অন করলাম। সামনে দেখতেই পাচ্ছি একটা পর্দা রয়েছে আর একটা গেট রয়েছে, যেখান থেকে ওপরের বালকনিটা অ্যাক্সেস করা যায়। তো এই হলো ওপর থেকে ভিউটা, যেটা পুরো ক্যাম্পটারই ভিউ পাওয়া যাবে। আর এপাশে ঘুরলে একটা সোফা কাম বেডও রয়েছে ওপরে। এই হলো আরেকটা আমাদের স্টে, মাড হাউস, যেখানে বাইরে বেশ সুন্দর একটা পরিবেশ বানানো রয়েছে। আর দরজা দিয়ে ভেতরে ঢুকলে কাঠের আসবাবপত্রের জায়গাটা বেশ সুন্দর করে সাজানো, অনেকটা স্পেশিয়াস আর বেশ ভালো পরিষ্কার জায়গা। এই হলো মিরর আর ড্রেসিং টেবিল। চলে গেলাম ওয়াশরুমের দিকে, বেশ ক্লিন আর স্পেশিয়াস ওয়াশরুম। জায়গাটা ঘুরে দেখালাম। দেন এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা স্ন্যাক্স আর খাওয়া দাওয়া করলাম আজকের। যেহেতু আজকে কালী পুজোর দিন, তার জন্য ওরা আমাদেরকে পায়েস প্রসাদ দিয়েছিল। বেশ ভালো লাগলো আপ্যায়নটা। জায়গাটাও বেশ সুন্দর, পরের দিন ঘুরে দেখাবো। আজকে এত অবধি, এখানে আজকে আমাদের স্টে হবে। তো এখান থেকে আজকে আমরা
থেকে নেব আর জায়গাটা সম্বন্ধে নেক্সট দিনকে রিভিউ দেবো। সকলে জানিও আর সাপোর্ট করো। কেমন লাগলো ভিডিওটা? থ্যাংক ইউ এভরিওয়ান, বাই বাই।